আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ডিএন স্টোরে। তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু আপনাদেরকে হাউস হোল্ড প্রোডাক্টগুলো দেখাবো। তো আসলে যে প্রোডাক্টগুলো ছাড়া আপনাদের ঘরটাকে কিন্তু একেবারে অসম্পূর্ণ। তো আপনাদের ঘরের পরিবেশটাকে সম্পূর্ণ করার জন্য কিন্তু অবশ্যই একবার হলে ঘুরে যাবেন আপনারা ডিএন স্টোর থেকে। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তো আজকে কি থাকবে আমাদের জন্য বলেন? আজকে আমরা 4 in 1 মাল্টিফাংশন ওভেন নিয়ে আসছি। বিগত বছরে দেখা গেছে যে আপনার ওভেনগুলোতে কিন্তু আপনার যে ফিচারগুলো রয়েছে এটাতে কিন্তু আপডেট কিছু ফিচার রয়েছে। আর আজকে আমরা যেটা দেখাবো সেটা আগে বলছি যে 4 in 1 এবং এটাতে কি কি থাকছে 4 in 1 এ সেটা কিন্তু এখন আমরা জানিয়ে দিব। এটাতে মাইক্রোওয়েভ, ডিফরেস্ট প্লাস হচ্ছে আপনার এয়ার ফ্রাই প্লাস হচ্ছে কনভেকশন। মানে আপনাদের যত ধরনের ইচ্ছা, কেক থেকে শুরু করে মানে গ্রিল থেকে শুরু করে ভাজাভাজি থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। আচ্ছা, খাবার গরম মাল্টিফাংশন যেটাকে বলে। আচ্ছা, গরম থেকে শুরু করে রান্না বাড়া সবই আপনারা করতে পারবেন। ওকে, তো শুরুতে আমরা ফিচার গুলো জানবো আর মডেল নাম্বারটা জানবো। অবশ্যই এটার ফিচার গুলো আমরা দেখিয়ে দেব এবং মডেল নাম্বারটা আমরা বলে দিব। আচ্ছা ওকে। তো প্রথমত হচ্ছে আমরা আগে দেখাই যে এটাতে আসলে কি কি অপশন ফাংশন রয়েছে এবং এর ভিতরে কি কি থাকছে। তো এটা ওপেন করার যে ব্যাপারটা রয়েছে, অনেকে তো ওপেন করতে জানেন না। নতুন কিনলে হয়তো একটু সংকোচ লাগে। সংকোচ লাগে। এখানে জাস্ট প্রেস করলে এটা অটো খুলে যাবে। আচ্ছা ওকে, জাস্ট প্রেসের মাধ্যমে আপনি খুলতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু আপনার যা যা ইনস্ট্রাকশন বা দরকার ইনস্ট্রুমেন্ট সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমরা কিন্তু সেগুলো দেখিয়ে দিব। আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো এই যে দেখেন, এটা কিন্তু এই যে খালি আছে, জাস্ট এখানে যে যে অপশন গুলো আছে সেগুলো কিন্তু আপনারা জাস্ট অ্যাড করবেন। এবং এটার সাথে কিন্তু এই যে কাচের যে হেভি একটা রয়েছে। আচ্ছা, কাচের একটা ট্রে থাকবে আর এখানে হুইল থাকবে নিচে, না? হ্যাঁ, এই হুইল থাকবে কারণ এটার সাহায্যে হচ্ছে এটা আপনি মুভিং করবে। আচ্ছা ওকে, চতুর্দিক থেকে হিট আসবে এবং এর সাথে কিন্তু একটা পিৎজার ট্রে থাকছে। আচ্ছা, পিৎজাও করা যাবে এটাতে? পিৎজাও করা যাবে, কেক তৈরি করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন। এটাতে আপনারা যেটা বললাম যে 4 in 1 অর্থাৎ মাল্টি ফাংশন যেই ব্যাপারটা রয়েছে, এটাতে কিন্তু আপনি বারবিকিউ তৈরি করতে পারবেন। এবং এটার যে এক্সট্রা যে ফিচারটা সেটা হচ্ছে যারা তেল ছাড়া খাবার খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি একটা স্পিড ওয়েভ বা এয়ার ফ্রায়ার ওভেন আপনি এটা নিয়ে বাসায় রাখতে পারেন। কারণ এখান থেকে এক্সট্রা যে তেলটা সেটা এই প্লেটে গিয়ে জমা হবে, বা এটা দেওয়ার পরে হচ্ছে আপনার বাকি যে তেলটা সেটা এখান থেকে এখানে গিয়ে জমা হবে। জাস্ট আপনি এটার যে প্লেটটা রয়েছে গ্লাসের, এটা আপনি ক্লিন করলেই হচ্ছে। এবং পিৎজার ট্রেটাও কিন্তু খুব বড় হবে, আপনি পিৎজা কেক এগুলোও কিন্তু তৈরি করতে পারতেছেন ইচ্ছা মতো। কিন্তু আপনারা সুবিধা মতো অবশ্যই বেকিং করে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। অনেকগুলো অপশন থাকবে। ওকে, তো এটা কত লিটারের থাকবে আপু? এটা হবে 25 লিটারের। আচ্ছা, 25 লিটার, বুঝতে পারছেন বিশাল বড় সাইজ কিন্তু এট এ টাইম আপনারা। এবার আমরা এটার ফাংশনগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ওকে, এটার ফিচার রয়েছে দেখেন, বেক রয়েছে, এয়ার ফ্রাই রয়েছে, রোস্ট রয়েছে, মাইক্রো রয়েছে, কনভেকশন রয়েছে, মাইক্রো প্লাস কনভেকশনটাও রয়েছে, এবং অটো কুক রয়েছে, পপকর্ন রয়েছে যেটাকে ভুট্টাবাজি বলে থাকে, এবং অটো রিহিট। আপনি আপনি ওভেনটা ইউজ করার আগে হচ্ছে রিহিট করে নেবেন, সেটা কিন্তু আপনার প্রোডাক্ট বা আপনি যেই খাদ্যের যেই মেনুটা দিচ্ছেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এবং এরপরে কিন্তু আপনি মিনিট কমাতে বাড়াতে পারবেন। সেক্ষেত্রে এখানে প্লাস এই অপশনে করলে হচ্ছে আপনার 4 মিনিট 5 মিনিট করে বাড়বে, এখানে 1 মিনিট করে। এবং ডিফরেস্ট করতে পারবেন খুব ইজিলি। ডিফরেস্টের ঝামেলা, মনে করেন একটা ফ্রিজ থেকে একটা জিনিস বের করছেন, এখন আপনাকে অনেক সময় ওয়েট করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ডিফরেস্টের কাজটা আপনি ওভেন দিয়ে করতে পারবেন মাত্র 2 মিনিটেই কিন্তু ডিফরেস্টের কাজটা হয়ে যাবে। এবং কিন্তু এখানে ক্লক টাইমার দেওয়া রয়েছে, আপনি কিন্তু টাইমিং সেট করে দিয়ে আপনার কাজটা করতে পারবেন। আচ্ছা, এবং এর সাথে কিন্তু অটো যে সেফটি লকটা রয়েছে, চাইল্ড লক যেটাকে বলে, বাসাতে বাচ্চা রয়েছে, সেক্ষেত্রে আপনি ওভেনটা চালাই দিয়ে গেছেন, এসে বাচ্চা হাত দিয়ে ফাংশন গুলো টিপে টিপে এসে উল্টাপাল্টা করে ফেলছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই চাইল্ড লকটা ইউজ করতে পারেন। আর এই চাইল্ড লকের সুবিধা হচ্ছে এটা যে আপনি যেইভাবে রেখে গেছেন রান্নাটা ওইভাবেই হবে। এবং এখানে কিন্তু আপনি 30 সেকেন্ড করে বাড়াতে পারবেন। আর এটার আরো একটা ফিচারের সুবিধা রয়েছে, যেটা হচ্ছে আপনি ওভেনটা চালু করতেছেন বা চলতেছে, আপনি একটা আইটেম দিয়েছেন, সেক্ষেত্রে আপনি যদি এটা ওপেন করেন, ওপেন করার পরে হচ্ছে অনেকে মনে করেন শুরু থেকে স্টার্ট করতে হয়, কিন্তু এটা কিন্তু ওই ঝামেলাটা নেই। এখানে দেওয়ার পর জাস্ট আপনি স্টার্টে আবার দিবেন, যেখান থেকে রান্নাটা অফ হয়েছিল সেখান থেকে কিন্তু এটা আবার স্টার্ট হবে, মানে স্টার্টিংটা আপনি যেখানে রেখেছিলেন সেখান থেকেই হবে। আচ্ছা আচ্ছা। এবার এটার মাল্টি ফাংশন গুলো আমরা একটু দেখিয়ে দিব। এটা কিন্তু মাইক্রোওয়েভ ফাংশন উইথ স্পিড ওয়েভ টেকনোলজির সাহায্যে তৈরি করা, এবং এটা কিন্তু ইজি টাচ প্যানেল, যেটা আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি। এবং এটা কিন্তু 10 পাওয়ার লেভেলস, এই যে পাওয়ার লেভেলস গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু প্রত্যেকটা অপশনই কিন্তু অবশ্যই, এবং অটো কুক মেনুস, এবং আপনি যে কোনো ধরনের আইটেম রান্না করতে পারেন, এটা কিন্তু রান্না করার অপশনটাও রয়েছে। এবং এছাড়া এটা কিন্তু চাইল্ড লকের কথা আমরা বলেছি, চাইল্ড লক বা সেফটি লক যেটাকে বলে,
এবং এটা কিন্তু 2 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকছে। আপনাকে একমাত্র গ্যালেন্সি কিন্তু 2 ইয়ার্স এর অফিশিয়াল ওয়ারেন্টি দিবে, যেটা আপনি এই ওভেনটাতে পাবেন। আচ্ছা, খুব চমৎকার একটা ওভেন। আর আর পাশাপাশি সাথে কিন্তু আমরা অফিশিয়াল একটা ওয়ারেন্টি কার্ডও আপনাদেরকে দিব। আউটলুকিংটাও কিন্তু খুবই চমৎকার, যেহেতু আপনারা অবশ্যই। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু গ্লাস করা, প্লাস এই বারটা যেটা এটা কিন্তু এসএসএন, হ্যাঁ 100% কোনো জং আসবে না, জং মরিচা আসবে না। খুবই চমৎকার একটা বডি সামনেটা কিন্তু কিন্তু পেয়ে ফ্রেশ যাচ্ছেন টেপলে আপনারা। দেখতে পাবেন যে আপনার কুকিং আইটেমটা হচ্ছে কি না অবস্থা, এরকম। লাইটটা জ্বলবে, আপনারা হ্যাঁ। কিন্তু খাবারটা কিন্তু দেখতে পারবেন কতটুকু হলো, কি হলো না হলো। তো আপু এখন আমরা প্রাইজিং এ আসি। অবশ্যই এটার প্রাইস থাকবে বিগত দিনের যে ফিচার গুলো রয়েছে এটাতে কিন্তু এক্সট্রা ফিচার রয়েছে। আর এই ওভেনটার দাম থাকবে আজকে মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকা। তো ফ্রেন্ড, মাত্র বরাবর 18,500 সবসময় কিন্তু ডিএন স্টোর কিন্তু অফার দিয়ে থাকে, তো মার্কেট প্রাইস কিন্তু এগুলো আরো অনেক এটা বেশি। কিন্তু গত বছর যে প্রোডাক্ট গুলো দিয়ে আসে তার থেকে কিন্তু উন্নত টেকনোলজির সাহায্যে তৈরি করা, মানে আরো অনেক কিন্তু মডিফাই ফিচার হয়েছে। অ্যাড হয়েছে। যেটা বললাম আমরা, আপনি কোন ওভেনে এইভাবে পাবেন না যে মাইক্রোওয়েভ প্লাস হচ্ছে ডিফরেস্ট, সাথে এয়ার ফ্রাই প্লাস কনভেকশন, সবগুলো কিন্তু একসাথে ফিচার একসাথে পেয়ে যাচ্ছেন। ওকে, তো মাত্র 18,500 টাকাতে আপনারা বা স্মার্ট গৃহিণীরা কিন্তু এই চমৎকার চমৎকার ওভেন গুলো কিন্তু আপনারা নিয়ে নিয়ে ব্র্যান্ডের নামটা মনে রাখবেন, সেটা হচ্ছে গ্যালেন্স, নাম্বার 1 ব্র্যান্ড। একটু কঠিন, দাঁত ভাঙা যাওয়ার কোনো চান্স নাই। আপনারা সরাসরি ডিএন স্টোরে চলে আসবেন আর আপনারা পেয়ে যাবেন এই চমৎকার ওভেন গুলো। আর দাম পড়বে মাত্র 18,500 টাকা। ওকে, প্রিমিয়াম কোয়ালিটি এন্ড বেস্ট চয়েসের জন্য গ্যালেন্স হচ্ছে বেস্ট ওভেন। আর আমাদের শপের নাম হচ্ছে ডিএন স্টোর। আর এখানে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আগে কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি হচ্ছে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে অ্যাডভান্স করলেই বা দিয়ে দিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে যারা নেবেন, সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিচার বিল্ডার্স এর গ্রাউন্ড ফ্লোরে। আর আমাদের শপ নাম হচ্ছে 1, 2 এবং 21, 22, 23। ওকে, তো ফ্রেন্ডস বিদায় নিচ্ছি। আর আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি ডিএন স্টোরে এই চমৎকার চমৎকার ওভেন গুলো কেনাকাটার জন্য। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।